ভিউটা এবং এখানে পাহাড়টা যাচ্ছে। এখন আমরা যে লাইনে যাব ওই লাইনের দিক থেকে ভাবতে গেলে হারমতি হচ্ছে আসামের লাস্ট স্টেশন। এরপর আমরা যেই স্টেশন পাবো ওটা হচ্ছে অরুণাচল। নমস্কার সবাইকে, গ্রেট বেঙ্গলি চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আছি গুয়াহাটি স্টেশনের বাইরে ও আজকে আমরা ট্রাভেল করব ডনি পোলো এক্সপ্রেস, যেটা কিনা গুয়াহাটি থেকে নাহারলগুন মানে অরুণাচল প্রদেশ, গুয়াহাটি আসাম থেকে নাহারলগুন অরুণাচল প্রদেশে যায়। ও এখন বাজে রাত্রি 8:45, ট্রেনটা ছাড়বে 9:15-তে। আমি গুয়াহাটি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। সো সম্পূর্ণ জার্নিতে আমার সাথে দেখুন যে কিভাবে কি করে যাচ্ছি আমি অরুণাচল প্রদেশে। তো চলুন স্টেশনের ভিতরে ঢুকে যাই। আমাদের ট্রেন ডনি পোলো এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে আছে, 9:15-তে ছাড়বে লেখা আছে। চলুন 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাই। এই ডনি পোলো এক্সপ্রেস ছাড়বে আপনার 9:15 গুয়াহাটি স্টেশন থেকে। ও আমাদেরকে নাহারলগুন পৌঁছে দেবে কালকে সকাল 4:45, মানে ইন টোটাল 7.5 ঘন্টার জার্নি। সো এই জার্নিতে আমাদের 11টা স্টপিং হল্ট আসবে। ও এই জার্নির ভাড়াগুলোর ব্যাপারে আমি বলছি। ভাড়াগুলোর ব্যাপারে হচ্ছে, প্রথমে আপনাদের জেনারেলে আসছি, জেনারেল 120 টাকা করে পড়ছে এবং জেনারেল টিকিট দিচ্ছে কিনা আমি জানি না, কারণ অরুণাচল প্রদেশে একটা ইনার লাইন পারমিট বা পাসের ব্যাপার আছে একটা। আমি টিকিট করেছি 2AC আপনাদের ভাড়া পড়েছে 135 টাকা, আর যদি জেনারেল হয় জেনারেলের ভাড়া পড়বে 120 টাকা, কারণ 2AC থেকে সবসময় 15 টাকা কমে হয়। আর আপনাদের স্লিপারের ভাড়া পড়বে 225 টাকা। এটুকু আমার কাছে ইনফরমেশন আছে। থার্ড এসি বা সেকেন্ড এসিতে কত কি ভাড়া সেটা আমি ইনফরমেশন এখন পর্যন্ত পাইনি, কারণ আমি নিজে 2AC টিকিট কেটেছি এবং অনলাইনেও একটু দেখাতে অসুবিধা হচ্ছে। তো তাই আমি এসির ইনফরমেশনটা এখন দিতে পারছি না। ও এই ট্রেনের কোচেসের মধ্যে রয়েছে 10টা স্লিপার কোচ ও 2টো জেনারেল বা সেকেন্ড সিটিং কোচ যেটা, এবং লাগেজ ভ্যান রয়েছে। ও এসি রয়েছে 2টো, ফার্স্ট ক্লাস এসি, সেকেন্ড ক্লাস এসি ও থার্ড এসি, এই 3টে রয়েছে। এই নাহারলগুন ডনি পোলো এক্সপ্রেসের যেটা দেখছেন কোচ, এই কোচগুলো হচ্ছে টোটাল LHB কোচ, আরেকটা আছে ICF কোচ যেগুলো নীল রঙের হয়, নীল ও সামথিং সাদা। সো সেই কোচগুলো হয় ICF কোচ, আর LHB কোচ এটা হচ্ছে LHB কোচ। LHB কোচ ICF কোচের থেকে অনেকটা কমফোর্ট হয়। এই হচ্ছে আপনাদের লোকোমোটিভটা হচ্ছে শিলিগুড়ির WDG4 এর 12504। এই দেখুন WDG4 এর 12504। এই হচ্ছে আমার কোচ D1 গুয়াহাটি নাহারলগুন। তো চলুন উঠে যাই ট্রেনে। আপাতত গুয়াহাটিতে খালি রয়েছে। সম্পূর্ণ যাত্রা করার পর আমরা বুঝতে পারবো যে ট্রেনটা কতটুকু কি ভর্তি থাকে। দেখুন সম্পূর্ণ সিটগুলো খালি যাচ্ছে, কিছু কিছু লোক বসে আছে, তাও ওনাদেরও এখানে রিজার্ভেশন আছে কিনা সেটা আমি বলতে পারছি না। আর আমার সিট পড়েছে 48 নম্বর। 48 নম্বর থেকে এই দেখুন এটা হচ্ছে 48 নম্বর। দুজনের মাঝখানে পড়েছি, দুজনের মাঝখানে, 4 জনের সিটে আমি দুজনের মাঝখানে পড়েছি। তো কিন্তু আমি বসে নিয়েছি আপাতত 40 নম্বর সিটে, আমার ব্যাগপত্র রেখেছি। দেখা যাক, কেউ যদি না থাকে তো আমি উইন্ডো সাইডে সবসময় প্রিফার করি। এই হচ্ছে নাহারলগুন ডনি পোলো এক্সপ্রেসের স্লিপার ক্লাস। আপনারা দেখুন প্রায় ম্যাক্সিমাম খালি যাচ্ছে। এই দেখুন এখানে খালি যাচ্ছে, কয়েকজন লোক রয়েছে কিন্তু ম্যাক্সিমাম এখানে খালি যাচ্ছে স্লিপার। আমাদের ডনি পোলো এক্সপ্রেস গুয়াহাটি থেকে নাহারলগুন যাওয়া ট্রেন, তার নির্ধারিত সময় 9:15 তার গন্তব্যের দিকে ছুটে গেছে। আমাদের প্রথম হল্ট কামাখ্যা জংশন। আমি কামাখ্যা জংশনের ব্যাপারে আগে ডিটেলস দিয়েছিলাম, গুয়াহাটি থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়া যে ভিডিওটা ছিল সেই ভিডিওটাতে আমি ডিটেলস দিয়েছিলাম। যদি সেই ভিডিওটা কেউ দেখেননি তাহলে আই বাটনে ক্লিক করুন। তো আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবো এরপর রঙিয়া জংশন, মানে সেকেন্ড স্টপিং হল্টে গিয়ে।
চলে এলো আমাদের দ্বিতীয় হল্ট রঙ্গিয়া জংশন। খুবই বৃষ্টি হচ্ছে আসামে। আমি নতুন বছরের ছুটিতে যখন আসামে এসেছি একদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। আজকেও বৃষ্টি হচ্ছে, গুয়াহাটি থেকে ছাড়ার পর বৃষ্টি হচ্ছে। চলে এসেছি আমাদের দ্বিতীয় হল্ট রঙ্গিয়া জংশনে। এখানে খুবই বৃষ্টি হচ্ছে। আসামে আমি নতুন বছরের ছুটিতে যেদিন থেকে আছি, আজকে কম 6 দিন হলো, 6 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো সেই বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে বলছি এই রঙ্গিয়া জংশনের ব্যাপারে। আমি আপনাদেরকে একটু বলছি। রঙ্গিয়া জংশন হচ্ছে, আমরা রঙ্গিয়া জংশন থেকে একদিক থেকে এলাম গুয়াহাটি থেকে, যেটা কিনা সোজা চলে যাচ্ছে আপনার বঙ্গাইগাঁও আসাম পার করে পশ্চিমবাংলা ঢুকে কলকাতা, দিল্লি, মুম্বাই যেই রাস্তায় আপনারা যেতে চান ওই রাস্তায় যেতে পারবেন। এবং পিছন দিকে গুয়াহাটি থেকে গেছে। আর আরেক দিকে এটা জংশন যেদিকে আমরা এখন চলে যাবো ওটা হচ্ছে অরুণাচলের দিকে বা ডিব্রুগড়ের দিকে, আসামের যেটা তৃতীয় বৃহত্তম শহর ওটা হচ্ছে ডিব্রুগড়ের দিকে। সো আমরা এখন ওদিকে চলে যাবো, ওদিক থেকে আমরা অরুণাচলের দিকে চলে যাবো। আর রঙ্গিয়া স্টেশনে ইঞ্জিন রিভার্স হবে, যেদিক থেকে এসছি ওদিকে আবার আমরা যাব। সো আমরা প্রথমে ছিলাম একদম প্রথম দিকে D1, এখন D1 আমাদের লাস্টের দিকে চলে যাবে। ও আমরা যেদিকে ছিলাম ওদিকে যাত্রা করব, মানে লোকো রিভার্সের হবে এখানে। তাই রঙ্গিয়া স্টপেজে, রঙ্গিয়া জাংশনের স্টপেজ হচ্ছে 20 মিনিট। এখানে রঙ্গিয়া জাংশনে 20 মিনিট থামবে। পৌঁছে গেছি আমরা এই লাইনের প্রথম স্টেশনে, রঙ্গিয়া জংশন লাইনের প্রথম স্টেশন, এবং আরেকটা হল টাংলা স্টেশন। এই টাংলা স্টেশন ব্রিটিশ পিরিয়ডে লাস্ট স্টেশন ছিল এখানের, কারণ এখান থেকে এখানের যত গ্রামীণ অঞ্চল ছিল সমস্ত জায়গার চা পাতাগুলো নিয়ে এই টাংলা স্টেশনে উঠিয়ে এখান থেকে কলকাতা নিয়ে যাওয়া হতো, তারপর ওখান থেকে ব্রিটেনে নিয়ে যাওয়া হতো। তো তার জন্য টাংলা স্টেশনটা লাস্ট স্টেশন ছিল এখানের। তারপরেরগুলো পরে বানানো হয়েছে, এরপরে যেগুলো স্টেশন আমরা পাবো ওগুলো পরে বানানো হয়েছে। এবং এই টাংলা স্টেশন, এই টাংলা স্টেশন পর্যন্ত বা টাংলার আগে পর্যন্ত যেগুলো ছিল সেগুলো একটা সময় মিটার গেজ ছিল, এবং সবচেয়ে লাস্টে এটা মিটার গেজ থেকে গেছে। আসামের সবগুলো ট্রেন ব্রড গেজ হয়ে গেছে, এই লাইনটা একমাত্র মিটার গেজ থেকে গেছিলো, যে মিটার গেজ থেকে ব্রড গেজ করা হয়েছে 2014 সালে। তো চলুন আমরা পরবর্তী স্টেশনের দিকে এগিয়ে যাই। আমরা পৌঁছে গেছি এখন রাঙাপাড়া নর্থ জংশনে। রাঙাপাড়া নর্থ জংশন মাঝখানে আমি উদালগুড়ি স্টেশনটা স্কিপ করেছিলাম, উদালগুড়িতেও স্টপেজ ছিল, উদালগুড়ি স্টেশনটা দেখালাম না। উদালগুড়ি স্টেশনটা হচ্ছে উদালগুড়ি ডিস্ট্রিক্টের সদর, তাই উদালগুড়ি ডিস্ট্রিক্টে থামছে। আর রাঙাপাড়া নর্থ হচ্ছে একটা জংশন। এই জংশনটা হচ্ছে আপনার যাচ্ছে এই লাইনটা, একটা যেটা আমরা আসলাম পিছন থেকে, আরেকটা সোজা যাচ্ছে এখন আপনার ইসের দিকে, সামনের দিকে, যেটা কিনা নাহারলাগুন ডিব্রুগড় বা মুর্শিদাবাদ যেটা বলছে। আর রাঙাপাড়া জংশন হচ্ছে যেটা লাইনটা তেজপুরের দিকে যাচ্ছে, তেজপুর টেকারগাঁও, সেই লাইনটার জন্য 3টে লাইন হওয়ার জন্য রাঙাপাড়া জংশন। আর রাঙাপাড়া জংশন একটা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের একটা ইম্পর্টেন্ট স্টেশন। সুপ্রভাত সবাইকে। আমরা পৌঁছে গেছি এখন গুয়াহাটি স্টেশনে। সময় হচ্ছে এখন 4:40, ট্রেনটা লেট হয়ে গেছে। আর গুয়াহাটির ব্যাপারে আমি আপনাদেরকে বলি, তার আগে বলিনি, মাঝখানে আমি বিশ্বনাথ চারিয়ালি পার করে গেছি, যেটা আমি কভার করিনি বিশ্বনাথ চারিয়ালি, কারণ বিশ্বনাথ চারিয়ালির থেকে স্টেশনটা অনেকটা ভেতরে, আর সেরকম একটা বিষয় নেই স্টেশনটার মধ্যে, তার জন্য কভার করলাম না। গুয়াহাটিটা কভার করছি কারণ গুয়াহাটিকে আমরা সবাই জানি, কারণ গুয়াহাটি আমাদের সেই শহীদ কনকলতার জন্য আমরা গুয়াহাটিকে সবাই জানি। সেই শহীদ কনকলতার জন্ম হয়েছিল গুয়াহাটিতে, এবং গুয়াহাটি থানাতেই তাকে ব্রিটিশের দ্বারা গুলি করা হয়েছিল, এবং শহীদ কনকলতাকে আমরা অনেক অনেক সম্মান জানাই।
পোলো এক্সপ্রেসের ওয়াশরুমের রিভিউটা দিয়ে দিই। ওয়াশরুমটা এখানে কেমন রয়েছে। এখানে দেখুন বেসিন রয়েছে আর জল পড়ছে। ও এই হচ্ছে ওয়াশরুম। আর যখনই ওয়াশরুমে ঢুকবেন খিল দিয়ে নেবেন, এটাও দিয়ে নেবেন। আর এই হচ্ছে ওয়াশরুমের মিরর, আর এই হচ্ছে ওয়াশরুমের বেসিন। জল পড়ছে না আপাতত, আর এতটা পরিষ্কারও নেই, অনেকটা নোংরা রয়েছে ব্যাপারটা। তো ডনি পোলো এক্সপ্রেসের রিভিউ, ওয়াশরুমের রিভিউ মোটামুটি, কিন্তু তাও চলবে না, চলে বলা যায় না, কারণ অনেকটাই নোংরা রয়েছে। আমরা পৌঁছে গেছি এখন হারমতি জংশন, যেটা কিনা জংশন কারণ এটার থেকে সোজা একটা লাইন যাচ্ছে যেটা কিনা নর্থ লক্ষ্মীপুর, ধেমাজি, ডিব্রুগড়, মুরকুংসালেকের দিকে যাচ্ছে। আর আরেকটা লাইন যাচ্ছে এখন যেটা আমরা যাব অরুণাচলের দিকে, নাহারলগুন। এবং পিছন দিকে আমরা যেখান থেকে আসলাম, তো এই লাইনগুলোর জন্য হারমতি জংশন। এবং হারমতি হচ্ছে এখন আমরা যে লাইনে যাব ওই লাইনের দিক থেকে ভাবতে গেলে হারমতি হচ্ছে আসামের লাস্ট স্টেশন। এরপর আমরা যেই স্টেশন পাবো ওটা হচ্ছে অরুণাচল। সো চলুন আমরা বেরিয়ে যাই এখন অরুণাচলের দিকে, আসামকে বিদায় জানিয়ে। এই দেখুন আমরা চলে যাচ্ছি এই লাইনের দিকে, আর এবং এই সোজা লাইনটা চলে গেছে উত্তর লক্ষ্মীপুর, ডিব্রুগড়, ধেমাজি, মুরকুংসালেক, এই লাইনে চলে গেছে। দেখুন এই লাইনটা। ও আমরা চলে যাচ্ছি এই লাইনে অরুণাচলের দিকে। আমরা পৌঁছে গেছি অরুণাচলের প্রথম স্টেশনে। পিছনে দেখুন হিন্দি এবং ইংলিশ লেখা, অ্যাসামিস লেখা নেই। আমরা অরুণাচলে ঢুকে গেছি এবং স্টেশনটা খুবই সুন্দর। স্টেশনটা আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। স্টেশনের পাহাড়ের মাঝখানে একটা সুন্দর আকৃতি নিয়ে তৈরি। এই দেখুন পিছনের ভিউটা, এবং এখানে পাহাড়টা যাচ্ছে এবং এই স্টেশনটা, এবং স্টেশনের সামনের দিকটা দেখুন আরেকটা পাহাড় দেখা যাচ্ছে ওখানে। এরপরে স্টেশনেই নাহারলগুন। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম নাহারলগুন। এই হচ্ছে নাহারলগুন স্টেশন। 6:05 পৌঁছে গেছি। 1 ঘন্টারও বেশি ট্রেন লেট ছিল, কিন্তু অসুবিধা হয়নি, কারণ সকাল সকাল এত সকালে পৌঁছানোর থেকে এখন পৌঁছানোটাই বেশি ভালো হয়েছে। আর নাহারলগুন থেকে আপনাদের অরুণাচলের রাজধানী ইটানগর, এটা খুবই কাছে হবে। তাই ইটানগর যেতে চাইলে এদিক দিয়ে আসুন। আর যদি আপনারা তাওয়াং, যেটা অরুণাচলের অনেক পপুলার জায়গা, তাওয়াং যেতে চান, তাহলে আমি সাজেস্ট করবো যে এই রুট দিয়ে না এসে আপনারা আসামের তেজপুরের থেকে যে রুটটা আছে সেটা দিয়ে যাবেন। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ও বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমি এরকম মজার ভিডিও বানাতে পারবো আর নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় ও ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বাইরেও। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।